আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R15 ভার্সন 2। তো এই বাইকের সাউন্ডটা একটু শুনেন। তো এই তো বাইকের সাউন্ডটা শুনলেন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে ক্লাচ কভারটা খুলে নেব, যেহেতু এই সাউন্ডটা হচ্ছে আপনার ক্লাচ কভার সাইড থেকে। তো দেখতে থাকুন আমরা কিভাবে কাজগুলো করি আর কোন সমস্যাটা ছিল আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো দেখেন এখানে ক্লাস সাইডের প্রবলেম ছিল। তো এখন আমরা যেহেতু সব কিছু ওকে করে দিয়েছি, এখন লাগাচ্ছি, আপনাদেরকে সাউন্ড শোনাচ্ছি, একটু সাউন্ড শোনেন।